আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিওস। এখনই শুরু করবো আমরা আমাদের খাই খাই ব্লগ। চলে আসলাম মাল্টিপ্ল্যান। দেখ মনে হয় ঢাকা শহর প্রথম আসছে বলো ভাই, দেখ কই যায়। আমরা এইদিকে, ওই যায় ওইদিকে। আরে নিচে নামে, ওই দেখো আবার এদিক দিয়ে নিচে নামে। মাল্লাই জানে এটা এদিক দিয়েই নামে। আরে মানুষ রে। হ্যালো গাইস, আমরা আজকে আসছি মাল্টিপ্ল্যানের 6th ফ্লোর। আমাদের দোকানের প্রিন্টার নষ্ট হয়ে গেছে, ঠিক করতে আসছি। ভাবলাম একটা ভিডিও বানাই। আজকে প্রিন্টারটা ঠিক করতে দিয়ে আমরা যাব এখানে খুব ভালো একটা দোকান আছে, সেখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। ইদানিং তো আমরা খাবার পাগল হয়ে গেছি, যেখানে যাই খাইতে সেখানেই বানাই ব্লগ। আমাদের সাথে থাকুন, আমরা আজকে পুরো দিন ভিডিও করব। তো মাল্টিপ্ল্যানের 6 তলায় আসলাম, এখানে রাজু ভাইয়ের দোকান। এটা হচ্ছে ডিএন প্রিন্টার। আপনাদের যদি কোনো প্রিন্টার, স্ক্যানার, অফিসের যে কোনো জায়গার কোনো অনেক কিছুই থাকে, এগুলো যদি ডিস্টার্ব হয় আপনারা চলে আসতে পারেন মাল্টিপ্ল্যানের লিফটের 6। এই যে সেই রাজু ভাই, বুঝছেন, নোয়াখালীর মাল। সো উনি আজকে 10 বছর যাবৎ আমি ওনাকে চিনি। আমার কাজ উনি করে, আমার যত প্রিন্টার আছে খুবই দক্ষতার সাথে, খুবই ভালোভাবে। দেখছেন ডিএন প্রিন্টার, খুব দক্ষতার সাথে কাজ করেন। আপনারাও নিশ্চিন্তে এখানে চলে আসবেন, খুব সুন্দর করে উনি কাজ করে। এই যে ইনি হচ্ছে ওনার ছোট ভাই, ওনারা 2 ভাই মিলে কাজ করে। ওনাদের কাজের কোয়ালিটি খুবই সুন্দর, আপনার নিজের মতো করে কাজ করে। আজকে টানা 10 বছর আমি ওনাদের সাথে আছি। মানে আমার দোকানের যত প্রিন্টার আছে উনি আমাকে কিনে দেয়, উনি আমাকে আবার এগুলা ডিস্টার্ব হলে সার্ভিস করে দেয়। এই যে আমার প্রিন্টার ওকে হয়ে গেছে বলতেছে, কি সুন্দর একটা হাসি দিয়ে বলতেছে, দেখছেন যে ওকে হয়ে গেছে প্রিন্টার। আমি আসলাম, এবার একটু দেখি। ওনারা 2 ভাই খুবই ভালো। আপনারা মাল্টিপ্ল্যানের 6th ফ্লোরে এসে বললেই হবে যে আমরা রাজুর দোকানে যাব, যে নোয়াখালীর রাজু, এটা যদি বলেন তাহলে আরও বেশি করে চিনবে। আর ওনাদের দোকানের নাম হচ্ছে ডিএন প্রিন্টার। আর আমার সাথে নাজমুল ভাই আছে, আর বুলু আছে। বুলু মনে হয় বাইরে। জাস্ট একটু এখানে আপনাদেরকে দেখাই, অনেক প্রিন্টার মাল্টিপ্ল্যানে, অনেক পুরনো এই রাজু ভাই। আমার সাথে ওনাদের খুবই ভালো সম্পর্ক, টাকা পয়সা নিয়ে কোনোদিনও কোনো ভেজাল হয় না। যতটুকু সম্ভব কমায় বিল করে। আগে বলতেছে একটা টেস্ট প্রিন্ট দিছে, আমি চেক করলাম যে ভালোই হয়েছে, প্রিন্ট ঠিক আছে। সব সময় আমার সাথে ওনারা এইভাবে হাসি মুখে কথা বলে, তার মানে সবার সাথে হাসি মুখে কথা বলে। আমরা এখান থেকে এখন সায়েন্স ল্যাব মোড়ে একটা দোকান আছে, সেখানে চলে যাবো। রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে সেখানে আমরা আজকে দেখি কাচ্চি খাবো। কাচ্চি সব রেডি। এই বুলু কি করে দেখছেন, খাওয়ার জন্য পুরো প্রস্তুত করে। কেমন দেখেন, পুরো প্রস্তুত খাওয়ার জন্য। বুলু অলওয়েজ শুধু খাই করে। আর বুলুর জন্য আমাদের ফুড ব্লগিং স্টার্ট। দেখেন অবস্থা। ফাইনালি আমরা চলে আসলাম সেই বিরিয়ানির দোকানে, দিলাম কাচ্চির অর্ডার, চলে আসছে। খাওয়া দাওয়া স্টার্ট। মানে বুলু পারে না যে সব নিয়ে নিতেছে, যত খাবার আসছে ওই একাই খাইব। সব রেডি, খাবার কোয়ালিটি মোটামুটি ভালো, সুন্দর একটা পরিবেশ। আর এই হলাম আমি, আমার খাওয়ার সময় কোনো কথা নাই, শুধু ঘোরাধুরা খাওয়া। সো গাইস, আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।
বেল আইকনটা অন করে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করবো সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এখন থেকে অলওয়েজ ফুড ভিডিওস থাকবে আমাদের।